আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা বিশনের ফ্রিজ মডেল নিয়ে কিছু কথা বলবো। ফ্রিজের সম্পর্কে আপনাদেরকে জানাবো, এই ফ্রিজ নিয়ে আপনারা কি পাচ্ছেন, কেমন ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন, কেন বিশনের ফ্রিজ কিনবেন, এই ব্যাপারে আপনাদেরকে কিছু জানানোর চেষ্টা করব স্বল্প পরিসরে। প্রথমে আমরা আমাদের একটা ফাস্ট মুভিং প্রোডাক্ট দিয়ে শুরু করছি। এই যে বিশনের আপনারা এই ফ্রিজটা দেখছেন, এটা বর্তমানে খুব চাহিদাপূর্ণ প্রোডাক্ট, বিশনের সবচেয়ে বেশি সেলিং প্রোডাক্ট। এটার যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, কিন্তু আপনি যখন এটার সামনে আসছেন তখন ফুললি আয়নার মতোই দেখবেন। দেখেন আমার হাত দেখা যাচ্ছে, সামনে যা আছে সব কিছুই দেখা যাচ্ছে, যেটাকে মিরর গ্লাস বলা হচ্ছে আর কি। তো ব্ল্যাক কালারের ভিতরেই ফুল মিরর, যেটা আপনি সামনে পিছিয়ে সব কিছু ফ্রিজে আসলে দেখতে পারবেন। অলমোস্ট ডিসেন্টিগুলোর মতো কাজ করছে যে আপনার একটা ফ্রিজে। তো এটার ভিতরে দুইটা ফ্লাওয়ার ফ্রিজ হচ্ছে, আমরা আপনাদেরকে এখানে একটা দেখাচ্ছি, আরও দেখাবো। তো এই ফ্রিজটা হচ্ছে আপনি যে ইয়েটা পাচ্ছেন, এনার্জি রেটিং আছে 5 স্টার গ্রেডের প্রোডাক্ট, দ্যাটস ওই বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট ইউজ করছে। প্লাস এই ফ্রিজের গ্যাসটা পাচ্ছেন R600A, যেটা বর্তমান বাজারে সর্বোচ্চ ক্যাটাগরির গ্যাস ইউজ করছে। আর এই ফ্রিজটা হচ্ছে আপনি 100% ফাস্ট ফ্রিজিং পাবেন, অ্যান্টিব্যাকটেরিয়াল পাবেন, তারপর কম্প্রেসার পাবেন খুবই ভালো মানের, বিদ্যুৎ বিল খুবই কম আসবে, মাত্র 95 ওয়াট, সর্বোচ্চ 89 থেকে 95 ওয়াট, যেটা মাসিক আপনি একটা ফ্রিজে মাত্র 50 থেকে 60 টাকা বিল আসবে, সর্বোচ্চ 60 টাকা, যেটা হচ্ছে 100% কপার কন্ডেন্সার ইউজ করছে। তো এই ফ্রিজের ভিতরটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটার উপরে হচ্ছে নর্মাল। তো বর্তমান সময়ে মানুষের নিচের থেকে নর্মাল ইউজ করতে খুবই কম চায়। তো উপরে যেহেতু নর্মালটা খুব বেশি খোলা করতে হয় সারাদিন, এটা সেটার প্রয়োজন পড়ে, এর জন্য ডিপটা দেওয়া হয়েছে উপরে, নর্মালটা উপরে দেওয়া হয়েছে, তো নিচে ডিপটা দেওয়া হয়েছে। এই ফ্রিজের ডিপে আপনি দুইটা সুবিধা পাচ্ছেন। ড্রয়ার সিস্টেমটা পাচ্ছেন, আপনি ধরেন মাছ মাংস আলাদা করে রাখতে চাচ্ছেন, মশলা আলাদা করে রাখতে চাচ্ছেন, তো দেখা যাচ্ছে আপনি যখন আলাদা আলাদা বক্সে করে রাখছেন তখন একটা থেকে একটা স্মেল অন্যটাই আসলো না, এই সুবিধাটা পাবেন। এবার আপনি যদি চান ড্রয়ারগুলো রেখে দিতে, আপনি ড্রয়ারগুলো রেখে দিয়েও সরাসরি ইউজ করতে পারবেন। দুইটা অপশন আছে, এই যে সেলফগুলো খুলে নেওয়া যাবে, তো আপনি খুব সহজেই আমাদের এই ফ্রিজটা রাখতে পারবেন। আপনি চাইলে ড্রয়ার সহ ইউজ করতে পারছেন, আবার চাইলে ড্রয়ারগুলো রেখে দিয়েও ইউজ করতে পারছেন। এই ফ্রিজটায় আপনার 4টা ড্রয়ার আছে, নিচেরটা একটু বড় ড্রয়ার, নিচে কম্প্রেসারটা আবার আছে। আবার এই ফ্রিজে যে স্ট্যান্ডটা দেওয়া হয়েছে, ফ্রিজের স্ট্যান্ডটা টাচ, হ্যাঁ, এই স্ট্যান্ডটা খুবই হেভি একটা স্ট্যান্ড, এটা কখনো আপনার ভাঙবে না, খুবই শক্ত, যেটা আমাদের পিপি ভার্জিন প্লাস্টিকের তৈরি, খুবই হেভি একটা স্ট্যান্ড আমাদের সবগুলো ফ্রিজের সাথে অ্যাটাচ করে দেওয়া আছে। আর আরেকটা অফার আমাদের ফ্রিজের সাথে বর্তমানে ঈদ উপলক্ষে চলছে, যে অফারটা হচ্ছে আপনি আমাদের ফ্রিজটা নিলেই একটা ফুল জুড়ি গিফট পাচ্ছেন, জুড়ি ভর্তি অফার যেটাকে বলছে, এটা ঈদ উপলক্ষে কোম্পানি দিছে। প্লাস প্রতিটা ফ্রিজে আপনি পেয়ে যাচ্ছেন ক্যাশ ডিসকাউন্ট 5%। আপনি আমাদের যে কোনো মডেলের ফ্রিজের উপরে 5% ডিসকাউন্ট চলছে। তো বিভিন্ন সময় বিভিন্ন অফার থাকে, আপনারা যখন ফ্রিজ কিনতে যাবেন তখন মার্কেট দেখবেন, আমাদের শোরুমগুলোতে নক দেবেন, আমাদেরকে ইনফর্ম করতে পারেন, যখন যে অফার থাকে আমরা আপনাদেরকে ওই অফার সম্পর্কে জানিয়ে দেবো। তো আমরা আরও আমাদের কিছু ফ্রিজ সম্পর্কে আপনাদেরকে দেখাবো, কারণ এর পরবর্তী যে ফ্রিজটা রাখা আছে, আমরা একটা কথা বলিনি, এই ফ্রিজটার সাইজ হচ্ছে 238 লিটার। তো 238 লিটার ফ্রিজটার প্রাইস হচ্ছে 31,500 টাকা, আর এটা এখন বর্তমান ডিসকাউন্ট দিয়ে 29,925 টাকা পড়বে। আর এর পাশে যে ফ্রিজটা, এটা হচ্ছে আপনার 240 লিটার, এটা থেকে 2 লিটার বেশি, এটার প্রাইস হচ্ছে 30,500 টাকা, 5% ডিসকাউন্টে 28,975 টাকা পড়বে। এই ফ্রিজটাই আবার উপরে ডিফিউজ করছে।
এই যে উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। এই ফ্রিজটাও আপনি 100% ফ্রুট গ্রেড কোয়ালিটি পাবেন। আমাদের প্রত্যেকটা ফ্রিজ 100% ফ্রুট গ্রেড কোয়ালিটি আছে, অ্যান্টিব্যাকটেরিয়াল আছে, কখনো ফ্রিজে ব্যাকটেরিয়া হবে না। আপনি যখন যেখানে যেটাই রাখছেন, ধরেন ফ্রিজে মাংস রাখছেন 1 মাস 2 মাস 3 মাস 4 মাস 5 মাস পরেও যদি বের করে নেন, ফ্রিজে যেমনই রাখছেন ঠিক ওই রকমই ফ্রেশ খাবারটা পেয়ে যাবেন। খাবার থেকে কোনো প্রকার গন্ধ হবে না। কিছু কাস্টমার কমপ্লেন করে যে আমরা অমুক সময় ফ্রিজ কিনছি বা ফ্রিজে মাংস রাখলে তো মজা থাকে না, আপনাদের ফ্রিজ ওরকম হবে কিনা। আমরা 100% সার্টিফাইড বলতে পারবো যে আমাদের ফ্রিজ থেকে ওরকম কিছু হবে না। এই যে রাবারগুলো দেখছেন, যেটাকে গ্যাসকেট বলে, আপনি চাইলে ইজিলি খুলে ক্লিন করতে পারবেন। অনেক সময় ইঁদুরে কাটে বা পিঁপড়ায় কাটে, তখন আপনি আমাদের এই গ্যাসকেটগুলো চেঞ্জ করতে পারবেন। যাদেরগুলো এটা হয়তো বা খোলা যায় না, কিন্তু আমাদেরগুলো খুব ইজিলি খোলা যাচ্ছে, ক্লিন করা যাচ্ছে। আর এটা সুবিধা পাচ্ছেন অ্যান্টিব্যাকটেরিয়াল থাকার কারণে এগুলোতে কখনো ব্যাকটেরিয়া জমা হবে না। আপনার ফ্রিজে ব্যাকটেরিয়া হবে না, এইসবে হচ্ছে আপনার তেলাপোকা অথবা অন্য কিছু খুবই আসার চান্সই থাকে না। 100% ফ্রুট গ্রেড কোয়ালিটি পাচ্ছেন। এই যে এই বডিটা দেখছেন, কখনো প্লাস্টিক থেকে কোনো গন্ধ আসবে না, 100% ফ্রুট গ্রেড। আমাদের ফ্রিজটা তৈরি করা হয়েছে ক্যানন ইতালিয়ান টেকনোলজিতে, যেটা আইএসও সনদ আছে। আপনার সর্বোচ্চ ক্যাটাগরির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন ভীষণ থেকে, সর্বোচ্চ ক্যাটাগরির আমরা দিচ্ছি। আর আরেকটা জিনিস আপনাদেরকে জানা রাখতে চাই যে আমাদের ফ্রিজের গ্যারান্টি ওয়ারেন্টির কথাটা, যে একটা ফ্রিজ নেবেন, একটা ফ্রিজ তো খুব কম সময়ের জন্য না, অনেক লাইফ টাইম সময়ের জন্য একটা ফ্রিজ কেনা হচ্ছে। তো ফার্স্ট অফ অল আমাদের ফ্রিজের কম্প্রেসার গ্যারান্টিটা পেয়ে যাচ্ছেন 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর পার্টসের 4 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আপনি বাসা বাড়িতে যখন ইউজ করবেন, আপনাকে সম্পূর্ণ আমরা হোম সার্ভিস দেবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের হোম সার্ভিস, ফ্রি হোম সার্ভিস পেয়ে যাবেন। ওয়ারেন্টি পিরিয়ডের ভিতরেও ফ্রি, আর ওয়ারেন্টি পিরিয়ডের পরেও আমরা আবার যে সার্ভিসটা দিয়েছি, ধরেন বাসায় যদি সার্ভিস পসিবল হয় দেন আমরা বাসায় করে দিচ্ছি। যদি বাসায় সার্ভিস করা পসিবল না বা বাসায় এরকম স্পেস নাই, সার্ভিস করা সম্ভব হচ্ছে না, দেন আমরা আমাদের ফ্রিজটা নিজস্ব গাড়ি দিয়ে উঠাই নিয়ে আসবো। আপনাকে যদি প্রয়োজন হয় আপনাকে ব্যাকআপ ফ্রিজটাও দেবো, দিয়ে আমরা আমাদের খরচে নিজস্ব কোম্পানির গাড়ি দিয়ে ফ্রিজটা সার্ভিস করে আবার আপনাকে ডেলিভারি করব। আপনার যেখান থেকে ফ্রিজটা আমরা নিয়ে আসছি সেম পয়েন্টে আমরা প্রোডাক্টটা ডেলিভারি করছি। আপনাকে ফ্রিজ নিয়ে কোথাও হেসেলে পড়তে হবে না, কোথাও যাইতে হবে না। তো আমাদের আরও অনেকগুলো ফ্রিজ আছে, আমরা আমাদের অনেকগুলো ফ্রিজের একটু কালার দেখাই দিচ্ছি। এই ফ্রিজটা আমাদের 226 লিটারের, এটা 33,600 টাকা এমআরপি, এটাতে 10% ডিসকাউন্ট অফার আছে, যেটা মাত্র 30,240 টাকায়। তো এই ফ্রিজটা একটু ওল্ড মডেলের। এই ফ্রিজটা ডয়ার সিস্টেম যেটা করছে, এটা একটু চার্চের ডয়ার পাচ্ছেন, 4 পিস ডয়ারের, আর উপরে নর্মাল। এইটাও বরাবরের মতো 10% ডিসকাউন্টে আপনি আসলে স্টক থাকাকালীন 10% ডিসকাউন্ট থাকবে, পেয়ে যাবেন। এর পরবর্তীতে যে অন্য ফ্রিজটা আছে, এটা 222 লিটার, 33,100 টাকা এমআরপি, এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে আপনার 29,970 টাকা। এইটাও নিচে ডিপ, যেটা অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে বাইরে, চার্চের ডয়ারটা একটু বড় সাইজেরই ডয়ার আছে, উপরে নর্মাল আছে। আপনি চাইলে এখানে বোতল হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, এই সুবিধাটা পেয়ে যাবেন। উপর থেকে লাইটিং আছে, সবগুলো এলইডি লাইট। আপনার বিদ্যুৎ বিল নিয়ে কোনো হেসেল করতে হবে না, মাসিক সর্বোচ্চ 50 টাকা বিদ্যুৎ বিলে আনাফ হয়ে যাবে। এরপরে আমাদের ওই যে আমরা প্রথমে যে মিরর ফ্রিজটা দেখাইছি তারই বিপরীত আরেকটা কালার, এটা হচ্ছে ওইটা মিরর পার্পল ফ্লাওয়ার ছিল, এটা লোটাস ফ্লাওয়ার আছে। তো এই লোটাস ফ্লাওয়ারটাও মিররের, আপনি যখন এটা সামনে আসবেন সম্পূর্ণ আপনাকে ফ্রিজের ভিতর দেখতে পাবেন, অ্যাজ লাইক আমরা দুজন আছে, দুজনকে দেখা যাচ্ছে। এইটা ভিতরটা একটু দেখাই, এটার উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, যথেষ্ট স্পেস আছে, যথেষ্ট স্পেস। আমাদের ফ্রিজগুলো যথেষ্ট স্পেস আছে, ভিতর দিকে প্রচুর জায়গা। অন্য কোম্পানির যেরকম স্পেস একটু কম থাকে, আমাদের ভিতরটা যথেষ্ট স্পেস। তো আরেকটা কথা জানিয়ে দিই, আমাদের ফ্রিজগুলোয় যে বরফ হবে, এটা সেমি ফ্রস্ট ফ্রিজ। অনেকেরই একটা কমপ্লেন থাকে যে বরফ হওয়া মানেই তো প্রচুর বরফ হবে, কিন্তু আমাদের ফ্রিজটা ওরকম বরফ আসবে না। আপনার হচ্ছে ডিপের দুপাশে তুষারের মতো হালকা বরফ আসবে। আপনার ফ্রিজ 2 মাস চালু রেখে চলে গেছেন, আর সেটা মাংস বের করতে যাচ্ছেন, কোনো কিছু বের করবেন, জাস্ট ডোর অন করবেন আর হাতে নিয়ে নেবেন। এত পরিমাণ বরফ হবে না যে আপনার ফ্রিজ বন্ধ করে রাখতে হবে, আটকে গেছে, এরকম কিছু হবে না। ভীষণ আপনাকে সর্বোচ্চ ক্যাটাগরির প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করছে। বরাবর মতো আমাদের ওইটারই ছোটো সাইজ আছে, এটা হলো 222 লিটারের। এই ফ্রিজটা আপনার 30,500 টাকা এমআরপি, আর আপনি বর্তমানে পেয়ে যাচ্ছেন 5% ডিসকাউন্টে, যেটা 28,975 টাকা। এটার ভিতরটা একটু দেখিয়ে দিই, এটাতে উপরে 2টা সেলফ, 3টা স্পেস নিয়ে আছে, 222 লিটার ক্যাপাসিটি। ফ্রিজটাও যথেষ্ট ক্যাটাগরির প্রোডাক্ট, সবগুলোই আমাদের 5 স্টার রেটিং আছে, 10 ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টি আছে, আর 600 গ্যাস ইউজ করছে প্রতিটা ফ্রিজ।
তো বর্তমানে ঈদ উপলক্ষে আমাদের ঈদ জুড়িটাও পেয়ে যাচ্ছেন, অনেক কিছুই ফ্যামিলি ইউজের জন্য প্রয়োজন হয়ে যাবে। আপনারা দেখতে পারেন আমাদের আরও অনেকগুলো ফ্রিজ আছে আমাদের স্টকে থেকে, আমরা কিছু কিছু ফ্রিজ দেখানোর চেষ্টা করছি। এদিকে 222 লিটার আরেকটা ফ্রিজ আছে 30,500 টাকায়, এটাও 5% ডিসকাউন্ট আছে, সাথে ফুল ঝুড়ি গিফট আছে। প্রতিটা ফ্রিজের সাথে বর্তমানে ঝুড়ি ফ্রি আছে। তো সবগুলোর সাথেই অ্যাটাচড স্ট্যান্ড দেওয়া আছে, প্রতিটা ফ্রিজের সাথেই স্ট্যান্ডগুলো আপনারা পেয়ে যাবেন। স্ট্যান্ড খোলা ফিটিংয়ের কোনো ঝামেলা নেই, যেভাবে অ্যাটাচ করা আছে খুবই হেভি স্ট্যান্ড, ভাঙার কোনো চান্স নেই। তো অনেকগুলো মডেল আছে, আমরা এর ভিতরে আবার একটু ছোটো সাইজ যদি চাই কেউ 200 লিটারের ভিতরে পেয়ে যাবেন। উপরে ডিপ, নিচে নর্মাল উইদাউট ডয়ারে আছে। যেগুলো ফ্রিজে উপরে ডিপ হচ্ছে সেগুলো ডয়ার ছাড়া হচ্ছে, আর নিচে যখন ডিপ হবে তখন ডয়ার হবে। তো এভাবেই ভীষণের একটু বড় ফ্রিজও আমরা দেখাই, পাশাপাশি 200 লিটার ছিল সেম প্রাইজের। এরপরে আমরা এই দিক থেকে 262 লিটার ফ্রিজটা দেখাচ্ছি। এটা হলো 262 লিটার, উপরে ডিপ, নিচে নর্মাল, একটু হাইট উঁচা হবে, লম্বা ফ্রিজ। এটার ভিতরটা আমরা যদি দেখাই, যথেষ্ট স্পেস নিয়ে ফ্রিজটা আছে, সাথে ঝুড়ি অফার আছে। অনেক সময় অনেক রকমেরই অফার থাকে, আপনারা আমাদেরকে জানাবেন, যখন আমরা যেভাবে পারি আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করব। এর সাথে আছে 252 লিটার 32,500 টাকা আমার ফিতে। এটারও নিচে ডিপ ডয়ার সিস্টেম করছে, আপনারা চাইলে ডয়ার ইউজ করতে পারেন, চাইলে ডয়ার খুলে রাখতে পারেন। আমি আপনাদের এটা ডয়ার খুলে দেখাচ্ছি, যথেষ্ট স্পেস আছে। এই ডয়ারগুলো এতটা হেভি, আপনি যদি এর উপর উঠে দাঁড়ানো ডয়ারগুলো ভাঙবে না, 160 কেজি লোড নিতে পারবে। তো যথেষ্ট হেভি ডয়ার করছে, আমাদের ডয়ারগুলো ভাঙার কোনো চান্স নেই। অনেকেই আবার জিজ্ঞেস করে ডয়ার ভাঙবে কিনা বা ডয়ারের কী হবে, ডয়ারগুলো পড়লে ভাঙবে না, আপনি এর উপর দাঁড়াতে পারবেন, ভাঙবে না। সরাসরি সেলফ দেওয়া আছে, আপনি চাইলে যদি 2টা ডয়ার খুলে রাখতে চান খুলে রেখে ইউজ করতে পারবেন। প্রতিটা ফ্রিজে আমাদের করছে। আরও ছোটো সাইজ যদি কেউ দেখতে চান, আমাদের ছোটো ফ্রিজগুলো আছে, দেখিয়ে দিচ্ছি। সামনে থেকে 2টা 185 লিটার ডালিয়া ব্লু কালারটা, ভিতরে হচ্ছে ডয়ার সিস্টেম আছে, 3টা ডয়ার আছে, চাইলে ডয়ার খুলে ইউজ করতে পারবেন বরাবর মতো। তো আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটার প্রাইসটা 26,500 টাকা আছে, বর্তমানে 5% ডিসকাউন্ট আছে, সাথে হচ্ছে ঈদ জুড়ি অফার আছে। যথেষ্ট কালারফুল, চাইলে এর ভিতরে বড় ছোটো সাইজ দেওয়া যাবে। প্রতিটা ফ্রিজেরই বড় ছোট সাইজ আছে। আমাদের 305 লিটার আছে, ডবল ডোর আছে। যখন যে প্রোডাক্টটা প্রয়োজন হয় আমরা সব প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করছি উইদাউট ডেলিভারি চার্জে। 185 লিটার ছোটো ফ্যামিলির জন্য, সিঙ্গেল বা ব্যাচেলর যারা আছে ছোটো ফ্যামিলির জন্য এই ফ্রিজটা দেখা যায়। 185 লিটারের যথেষ্ট ক্যাপাসিটি সাইজ, মাত্র 23,500 টাকায়। হ্যাঁ, অনেক সময় অনেক অফার থাকে, তো আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন যখন যে অফারটা থাকে, আমরা ওই অফারেই আপনাদের সাথে কথা বলবো। আমাদের ফ্রিজগুলো নিতে হলে হেল্পলাইনে ফোন দিতে পারেন, অথবা আমাদেরকে ফোন দিলে সরাসরি আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করছি। আমাদের শোরুম অ্যাড্রেস 58/34/4 ওয়াশা রোড, মদিনাবাগ, মুগদা, ঢাকা। আমাদের ফোন নাম্বার 01844200803। আমাদের ফোন নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে। আর আমাদের সার্ভিস নিয়ে একটা কথা সর্বশেষ বলি, আপনার যদি সার্ভিসের প্রয়োজন হয় হেল্পলাইনে ফোন দিলে আমাদের টেকনিশিয়ান আপনার বাসায় চলে যাবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হেল্পলাইনে ফোন দিলে টেকনিশিয়ান আপনার বাসায় 72 ঘন্টার ভিতরে চলে যাবে আপনার বাসায় সার্ভিসের জন্য। আপনাকে ফোন দিয়ে আপনার ঠিকানা যেখানে আছে, আমাদের সার্ভিস টিম পুরো বাংলাদেশে আছে। ধন্যবাদ সকলকে।